বন্ধুরা এখানে এই লোকটা পুরনো একটা কুয়ার ভিতর দেখতে পায় দুটি মাছ মরে রয়েছে, কিন্তু লোকটি জানতো না কি কারণে এই মাছ দুটি মরে গেল। কেননা কয়েকদিন আগে এই লোকটি কুয়াতে মাছ ছেড়েছিল। তো বন্ধুরা কি কারণে মাছ দুটি মরে গেল সেটা দেখার জন্য লোকটি বাড়ি থেকে একটা মোটর নিয়ে আসে পানি সেচার জন্য। এভাবে মোটর দিয়ে অনেকক্ষণ পানি সেচার পর সেখান থেকে এমন কিছু বেরিয়ে আসলো যা দেখে তোমার চোখ কপালে উঠে যাবে বন্ধু। তবে সেটা দেখার আগে তুমি যদি এই ছবিটাকে সুন্দর মনে করো তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি খুব কম মানুষই আছে যারা এই ছবিটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, এরপর কুয়া থেকে ভয়ানক ভয়ানক কচ্ছপ বেরিয়ে আসে।